আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক বেশি ভালো আছেন। তো আমি কিন্তু বেশি ভালো নাই, কারণ কয়েকদিন যাবৎ প্রচুর ঠান্ডা। আর ঠান্ডায় মনে হচ্ছে যে শরীরে রক্ত পুরো জমে গেছে। তো ছেলে নানার বাড়িতে গেছে, আজকে আসবে। তো আমি ছেলের জন্য এখন রান্না করব। একদম গোসল টোসল করে তারপর আসছি রান্নাঘরে। তো চলুন কি রান্না করি আপনাদের সাথে শেয়ার করি। মানে শীতের দিন একটু সমস্যা হয়, কারণ আমার শীতটা কমই ভালো লাগে, মানে শীত একদমই ভালো লাগে না। গরমের দিনে আমি সব কিছুতেই একটু কমফোর্টেবল মনে করি, কিন্তু এই শীতের দিন আসলে পরে আমার একদমই সমস্যা হয়ে যায়, যেহেতু আমার শরীরে প্রচুর ঠান্ডা, মনে হয় যে শরীরে রক্ত নাই। এখন রান্না করব। এখানে আমি সব কিছু কেটে ধুয়ে নিয়েছি। রান্না করব হলো বিরিয়ানি। তো এখানে চাল একটু ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে এটাকে একটু পানি ঝরিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। তাছাড়া ওই যে এখানে মশলাপাতি সব কিছুই আছে। তেজপাতাটা শেষ হয়ে গেছে, ওটা আনতে হবে। এখানে একটু মাংস আছে, হলো বিরিয়ানির মশলা, আর এখানে একটু রসুন আদা বাটা। তো এখানে কিন্তু অল্প পরিমাণে চাল, হাফ কেজি হবে। চাল হাফ কেজি হবে, যেহেতু আমি এবং আমার ছেলে, আর ছেলে এখনও আসে নাই ওর নানা বাড়ি থেকে। তো এখন বিসমিল্লাহ বলে রান্নাটা শুরু করি। এই শীতের দিনে কিন্তু খাবার দাবারও খুব ঝামেলা মনে হয়। মনে হয় সারা দিন রাত মানে কম্বলের নিচে শুয়ে বসে থাকি, কিন্তু কী করার, রান্না করে দেওয়ার লোক নেই। আমাকেই রান্না করতে হবে, আমাকেই খেতে হবে, সব কিছু আমার উপরেই নির্ভর। গরম তেলে পেঁয়াজগুলো আগে ভেজে বেরেস্তা করে নিই। বিসমিল্লাহ। পেঁয়াজগুলো একদম লাল লাল করে ভেজে নেব। এমনিতে পেঁয়াজের কালার একটু লাল, আর এই লাল পেঁয়াজ দিয়ে তরকারি রান্না করলে কিন্তু অনেক মজা হয়। এই যে পেঁয়াজগুলো মনে হয় দেশি পেঁয়াজ। তো এই যে পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এগুলো কিন্তু একটু পুড়ে নাই, আপনারা আবার ভাইবেন না যে পুড়ে গেছে। একদম ব্রাউন কালার হয়েছে। আর এখন রান্না করতে করতে আমার এক বোন ফোন করছিল, মানে ননদ। তো ওরা হলো সবাই শপিং করছে, এখন ওদের সাথে ম্যাচিং করে আমাকেও নাকি শপিং করতে হবে। তো এই জালটা একটু নিভিয়ে ওদের সাথে একটু কথা বললাম। এখন হলো দেবো এই যে মশলা, এলাচ দারচিনি। তারপর দেবো হলো একটু এই যে এটা কি কি যেন, রসুন রসুন। এগুলো দিয়ে এখন একটু ভাজা ভাজা করে নেব। শীতের সিজন আসলে বিয়ে শাদির ধুম পড়ে যায়। তো আমার ভাইয়ের বিয়ে, এখন আমার প্রচুর পরিমাণে শপিং করতে হবে, কিন্তু শপিং করব কি দিয়ে? মেন যেটা দরকার সেটাই তো নাই। তো দেখি, ওদের বলছি যে তোরা যাই করস, মানে যাই শপিং করস সাথে আমার জন্যও করিস। তো একটু দুষ্টুমি করলাম ওদের সাথে। আসলে এমনিতে বছরের শেষ, সব দিক দিয়ে বছরের শেষ হয়ে গেলে একটু সব দিক দিয়ে টানাটানি পড়ে যায়। অলরেডি আমার ছেলের রেজাল্ট দিয়ে দিয়েছে, ছেলের স্কুল ড্রেস, বই, খাতা সব কিছু। তারপর হলো ভর্তি ফি, ছেলের ভর্তি ফি, তারপর হলো ডায়েরি, আইডি কার্ড, সব কিছু মিলে হলো 5,000 টাকা খরচ হয়ে গেছে। একদিনে টিচারকে 5,000 টাকা দিয়ে আসছি। তো এটা আর কি করার, দিয়ে দাঁড়াতে তো খেতেই হবে। আর একটু, তো আমি রান্না করতে গেলে সব কিছু একদম কেটে ধুয়ে নিই, তাছাড়া আমার হাতে গুটি লেগে যায়। কেটে ধুয়ে সব কিছু একদম রেডি করে নিই, যাতে করে কোনো সমস্যা না হয়। রান্না করতে গিয়ে একটা কোটো আর একটা ধোও, এরকম করলে আমার ঝামেলা লাগে।
আমি যখন গ্রামে ছিলাম তখনও এরকমই করেছি, আগে সব কিছু কেটে ধুয়ে একদম রেডি করে তারপর রান্না করতে বসেছি। আমি একটু মাংস কষানোর সময় হলো বিরিয়ানির মশলা একটু দিয়ে দিই, এখনই দিয়ে দিই, পরে আর দেবো না, যা দেওয়ার একেবারেই দিয়ে দিলাম। মাংসটা কিন্তু এই পর্যায়ে কষানো হয়ে গেছে, এখন চালগুলো দিয়ে দিই, চাল দিয়ে তারপর একটু ভেজে চালগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে তারপর হলো পানি দিয়ে দেবো। চালটা কিন্তু আমার ভাজা শেষ, একদম কড়কড়া করে ভেজে নিয়েছি। এই যে দেখুন, চাল ভাজা হয়ে গেলে বোঝাই যায়। এখন পানি দিয়ে দিই। এই যে আমার গাছের নিজে হাতে লাগানো গাছ, মরিচ গাছ, সেই গাছে প্রচুর পরিমাণে মরিচ আসছে, তো সেখান থেকে কিছু এই যে কাঁচা মরিচ দিয়ে দিলাম। তো একটা গাছে কিন্তু অলরেডি অনেক মরিচ খেয়েছে, আর এটাকে কি জানি বলে, আমি নাম জানি না, এটা কি জয়িত্রী নাকি, তো যাই হোক একটা হলেই হয়। তো যখন ঢেকে দিব বিসমিল্লাহ বলে, দেখি এটার কি অবস্থা। বলক এসে গেছে, একটু নেড়ে চেড়ে দিই। আমি কিন্তু এখানে আর কোনো মশলা ব্যবহার করব না, শাহি জিরা আছে মানে সেটা দিব না, একদম মানে অন্যরকম টেস্ট হয়ে যাবে, খুব একটা ভালো টেস্ট আসবে না। সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি যে এত ভালো রান্না করতে পারি, তো নিজের রান্নার প্রশংসা নিজেই করি। আর এখানে বেরেস্তাগুলো আছে, এগুলো এখনই দিয়ে দিব উপর দিয়ে। লবণ টবণ সব কিছুই কিন্তু একদম পারফেক্ট হয়েছে। দেখি লাস্ট পর্যায়ে বিরিয়ানির কি অবস্থা। জালটা কিন্তু আমি একদম লো হিটে দিয়েছি। রান্নাটা যদি পারফেক্ট হয় খেতেও কিন্তু মজা লাগে, সেটা যে কোনো কিছুই হোক। এখন নিভিয়ে দিই চালটা, এটা একদম দমে থাকবে। তো আজকে আমার বিরিয়ানির রান্নাটা কেমন হলো, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এটা থাক 20 মিনিটের মতো, তারপর হলো খাবো, প্রচণ্ড ক্ষুধা লেগেছে।